নমস্কার, সকলকে স্বাগত ট্রাভেল উইথ সুমনে। শুরু করছি নতুন একটা ব্লগ। বর্তমানে রয়েছি শিয়ালদা থেকে চলে আসলাম হাওড়াতে। এখান থেকে আমাদের ট্রেনের ছাড়বে, ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। চলো প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। এই হলো আমাদের ট্রেন। হাওড়া থেকে যাচ্ছি কান্টাবাঞ্জি ঘুরতে। তো এইটা বলে রাখি সবাইকে, এইটা আমার ফার্স্ট ট্রেন জার্নি। হামসাফার এর কোচ। চলো ভিতরটা দেখি। আমরা ছিলাম থার্ড এসিতে। আমাদের সায়নদা সিট কনফার্ম করছে, বান্টি দাদা বসে রয়েছে। ট্রেনটি ছাড়ার কথা ছিল রাত 10:20। ট্রেনটি হাওড়া থেকে রওনা দিল 10:50। অলরেডি 30 মিনিট লেটে চলছিল ট্রেনটি। বান্টি দা তার বেড রেডি করার জন্য উপরে উঠছে। টাইম এখন 11:28। বর্তমান ট্রেনের স্পিড। এরকম আরও ট্রাভেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। হামসাফারের কোচ সত্যিই অসাধারণ। অনেক ভিডিও দেখেছিলাম, এই প্রথমবার আমি ট্রাভেল করছি। লাইট, জল সব কিছুই ঠিকই ছিল। এইখানে বাচ্চাকে বসিয়ে রেখে রাখার জায়গা, একটা ছবিও তুলে নিলাম। চলো আমার বেড রেডি, এইবার ঘুমানোর পালা। একটা সেলফি নিয়ে নিলাম। রাত্রির তখন 2:30 বাজে। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, দেখি চারিপাশে নাক ডাকা। এত নাক ডাকা, রাত্রে আর ঠিকঠাক মতো করে ঘুমাতে পারিনি। সকালবেলা বাইরের দৃশ্যটা এত অসাধারণ লাগছিল। আমার প্রথমবার এটা ট্রাভেল। বলে রাখি 14 ঘন্টা ট্রেন, ফার্স্ট টাইম আমার লাইফে। মর্নিং ব্রেকফাস্ট টাইম। বান্টিদা কেনাকাটা করছে। ব্রেকফাস্ট সিঙ্গাড়া। টাইম 10:51। ভালোই চলছে। ব্রেকফাস্ট করতে করতে লাঞ্চের অর্ডারটাও দিয়ে দিয়েছিলাম। লাঞ্চ টাইম। আমরা অর্ডার দিয়েছিলাম ননভেজ থালি। দামটা পড়েছিল 130 টাকা। বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। লাঞ্চটাও অসাধারণ ছিল, কিন্তু ডালটা জল বলে মনে হচ্ছিল। যেতে যেতে পাহাড়ের দর্শন পাওয়া গেল। গন্তব্যস্থলে পৌঁছে গেছি। 14 ঘন্টা ট্রেন সফর করে সত্যি খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। ট্রেনটা অলরেডি 3 ঘন্টা লেটেও চলছিল। আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, দেখতে থাকো।